গাইস, আজ আমার কাছে রয়েছে এই হাফ গ্লাস মতন জল, আর এটার মধ্যে জাস্ট আঙুলটাকে ডুবিয়ে নিয়ে এটার উপরে আমরা এইভাবে একটু লাগিয়ে দেবো। এরপর আমরা এইভাবে এটাকে ধরে নিয়ে এইভাবে এবার কিছুক্ষণ ঘষতে থাকবো। তারপরে দেখুন এখানে দারুণ একটা শব্দ উৎপন্ন হচ্ছে। তো এখানে গ্লাসটা ভাইব্রেট হচ্ছে, যার কারণে এই শব্দটা উৎপন্ন হচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।